নমস্কার, আমি শ্রাবণী বন্দ্যোপাধ্যায়। আজকে সুরের সম্ভারে আমি এসেছি আপনাদের বর্ষার গান শোনাবো, শ্রাবণের গান শোনাবো। আমার সঙ্গে আজকে উপস্থিত আছেন আমার তবলার যিনি সঙ্গত করেন দাদা রয়েছেন প্রণব চক্রবর্তী। দাদা আমার সঙ্গে আজকে সঙ্গত করবেন। উনি এইখানে রয়েছেন, এই আপনারা দেখবেন। উনি ভীষণ ভালো বাজান, আমার সঙ্গে সবসময় উনি সঙ্গত করেছেন এর আগেও। তো ওনাকে আমি সর্বক্ষণ দেখাতে পারছি না, খুব ছোট্ট জায়গার মধ্যে আয়োজন করতে হয়েছে। তো সেই জন্য আজকে শিরিনা দিদি তো উপস্থিত থাকতে পারছেন না বেশ কটা দিন ধরে, কিন্তু আমাদের এই লাইভ অনুষ্ঠানগুলো আমরা চালিয়ে যাচ্ছি। আশা করি পরে উনি দেখতে পাবেন। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, এইটুকুই আমার ভালো লাগা। তো বর্ষার গানের মধ্যে আমি শুরু করছি আজকে রবীন্দ্রনাথের বর্ষার গান আষাঢ় এবং শ্রাবণ, এই দুটি আলাদা করে উল্লেখ করা রয়েছে বর্ষার গানে। তো আমি আজকে শ্রাবণের যে গানগুলো করব তার মধ্যে বেশ কিছু সুন্দর সুন্দর গান রয়েছে। তো আমি এই বর্ষার গানের প্রকৃতি পর্যায়ে যে বর্ষার যে গান, তার প্রথম যে গানটি গীতগীতানি লিপিবদ্ধ, তো সেই গানটি দিয়েই শুরু করছি। আপনারা সবাই থাকবেন আমার সঙ্গে, খুব ভালো লাগবে। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আলো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা বিরোহিণী চাহিয়াছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছাই, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, ব্যথিত হৃদয় আছে বিছাই, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আলো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা বিরোহিণী চাহিয়াছে আকাশে শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, আনো সাথে তোমার মন্দির চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে, আলো সাথে তোমার মন্দির চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে, বাজিবে কঙ্কণ বাজিবে কিঙ্কিণী, বাজিবে কঙ্কণ বাজিবে কিঙ্কিণী, ঝঙ্কারিবে মঞ্জির রুরুরুন শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আলো তব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা বিরোহিণী চাহিয়াছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। এটি দেশরাগের ওপর ত্রিতালে নিবদ্ধ ছিল। আচ্ছা, আমি
শ্রাবণের গানের প্রথমে তার আবাহন, স্থায়িত্ব এবং তারপরে তার চলে যাওয়া, এইভাবে আমি গানগুলোকে সাজিয়েছি। এর পরের যে গানটিতে যাব সেটিও খুব সুন্দর একটি গান। এগুলো রবীন্দ্রনাথের বর্ষার গান, সমস্ত যা গান লিখেছেন বর্ষার গান বোধহয় সব থেকে বেশি, ওনারও খুব প্রিয় ছিল এই বর্ষার গান। তো সেই শ্রাবণের আষাঢ় গান আমরা গেয়েছি, এবারে শ্রাবণকে আমরা বরণ করে নিয়েছি। আমি এবার প্রকৃতি পর্যায়ের এই গানটিতে যাচ্ছি। এটা 2-2 তাল। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস পারে, মালতীর গন্ধে গন্ধে। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস পারে, মালতীর গন্ধে গন্ধে। উৎসব সভা মাঝে শ্রাবণের বীণা বাজে, উৎসব সভা মাঝে শ্রাবণের বীণা বাজে। শিহারে শ্যামল মাটি প্রাণের আনন্দে আনন্দে, শিহারে শ্যামল মাটি প্রাণের আনন্দে আনন্দে। বাদল বাতাস পাতে, মালতীর গন্ধে গন্ধে। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস পাতে, মালতীর গন্ধে গন্ধে। দুই কুলা কুলিয়া অধীর বিভঙ্গে, নাচন উঠিল জেগে নদীর তরঙ্গে তরঙ্গে। দুই কুলা কুলিয়া অধীর বিভঙ্গে, নাচন উঠিল জেগে নদীর তরঙ্গে তরঙ্গে। কাঁপেছে বনের হিয়া বরষণে, মুখরিয়া বিচলে ঝুলিয়া ওঠে নবঘন, বিচলে ঝুলিয়া ওঠে নবঘন মন্দ্রে মন্দ্রে। বাদল বাতাস পাতে, মালতীর গন্ধে গন্ধে। ধরণীর গগনের মিলনের ছন্দে ছন্দে বাদল বাতাস পাতে, মালতীর গন্ধে গন্ধে। তো শ্রাবণের আগে বর্ষা তো এসেই গেছে, এরপরে আমি শ্রাবণকে আহ্বান জানাবো। দাদরা তাল, এটি মল্লার রাগের ওপরে দাদরা তালে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে, ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায় যায় বুঝে আর টুটে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে, ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায় যায় বুঝে আজ টুটে। আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে,
ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায় যায় বুঝি আজ টুটে, আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে। প্রথম যুগে বচন শুনি মনে, নব শ্যামল প্রাণের নিকেতনে। প্রথম যুগের বচন শুনি মনে, নব শ্যামল প্রাণের নিকেতনে। ও ভাবাধায় আকাশ তলে, তার সাথে মোর ভাবনা চলে। ও ভাবাধায় আকাশ তলে, তার সাথে মোর ভাবনা চলে। কাল হারা কোন কালের পানে ছুটে, আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে। ক্ষণে ক্ষণে ঘরের বাঁধন যায় যায় বুঝি আজ টুটে, আজ শ্রাবণের আমন্ত্রণে দুয়ার কাঁপে। অনেকে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আমি পরের গানে যাচ্ছি। ঝম্পক রাগ। এটি ঝম্পক রাগে গৌরমল্লার ঝম্পক তাল গৌরমল্লার রাগের উপরে গানটি। আজি শ্রাবণ ঘন গহন মোহে, গোপন তব চরণ ফেলে নিশার মতো নীরব হে সবার দিঠি এলাইলে। শ্রাবণ ঘন গহন মোহে, গোপন তব চরণ ফেলে নিশার মতো নীরব হে সবার দিঠি এলাইলে। শ্রাবণ ঘন গহন মোহে, প্রভাত আজি মুদেছে আঁখি, বাতাস বৃথা যেতেছে ডাকি। প্রভাত আজি মুদেছে আঁখি, বাতাস বৃথা যেতেছে ডাকি। নীলাজনীর আকাশ ঢাকি, নিবিড় মেঘ বেদিল মেলে। শ্রাবণ ঘন গহন মোহে, গোপন তব চরণ ফেলে নিশার মতো নীরব হে সবার দিঠি এলাইলে। শ্রাবণ ঘন গহন মোহে, কুজনহীন কানন ভূমি, দুয়ার দেওয়া সকল ঘরে। একেলা কোন পথিক তুমি, পথিকহীন পথের পরে। কুজনহীন কানন ভূমি, দুয়ার দেওয়া সকল ঘরে। একেলা কোন পথিক তুমি, পথিকহীন পথের পরে। হে একা সখা হে প্রিয়তম, রয়েছে খোলা এ ঘর মম। হে একা সখা হে প্রিয়তম, রয়েছে খোলা
বেলায় ঠেলে শ্রাবণ ঘন গহন মোহে গোপন তব চরণ ফেলে নিশার মতো নীরব হে সবার দিঠে এড়াইলে শ্রাবণ ঘন গহন মোহে। আচ্ছা, এরপরে এই তো শ্রাবণের সকালবেলা বিভিন্ন সময়কার কবি বর্ণনা করেছেন। এখন অনেক গভীর রাত্রে তার কীরকম বর্ণনা, প্রিয়ার সঙ্গে তার কীরকম কী বলবো বৃষ্টির যে একটা সম্পর্ক, সেই নিয়ে কবি লিখেছেন। এটিও তাল দাদরা দেশ রাগে। গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে, কেন গো নিচে জাগাবে ওরে। গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে, কেন জাগাবে ওরে। গহন রাতে এখনো দুটি আখির কোণে যায় যে দেখা জলের রেখা। এখনো দুটি আখির কোণে যায় যে দেখা জলের রেখা। না বলা বাণী রয়েছে যেন অধর ভরে, কেন গো মিছে জাগাবে ওরে। গহন রাতে না হয় যেও গুঞ্জরিয়া বিনার তারে মনের কথা শয়ন দ্বারে। না হয় যেও গুঞ্জরিয়া বিনার তারে মনের কথা গহদারে। না হয় রেখো মালতী কোলে শিথিল কেশে নিরমেশে। না হয় রেখো মালতী কোলে শিথিল কেশে নিরমেশে। না হয় রাখি পরাই যেও ফুলের ডোরে, কেন গো মিছে জাগাবে ওরে। গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে, কেন গো মিছে জাগাবে ওরে। গহন রাতে। আচ্ছা, আপনাদের আমি একটি কবিতা বলতে খুব ইচ্ছে করছে। এটা শ্রাবণের ওপরই রবীন্দ্রনাথের কবিতা। একদিন পড়তে পড়তে খুব ভালো লাগলো, আপনাদের পড়ে শোনাচ্ছি। বর্ষার দিনে। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড়ো ঝরে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী,
আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ ও সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব। আধারে মিশে গেছে আর সব, বইতে ব্যথিবে না নিজ কান, চমকি উঠিবে না নিজ প্রাণ। সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান। সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ, তাহাতে জগতে ক্ষতি কার। নামাতে পারি যদি মনোভার, শ্রাবণ বরিশনে একদা গৃহ করি, দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। আজ তো তারপরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস। আসিবে কত লোক কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ। জগৎ চলে যাবে 12 মাস, ব্যাকুল বেগে আজি বহে যায়, বিজলি থেকে থেকে চমকায়। যে কথায় জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়, এমন ঘন ঘোর বিষায়। কবিতাটা আমার পড়তে পড়তে খুব ভালো লাগলো। আসলে রবীন্দ্রনাথের অনেক কবিতা আছে যেগুলোকে পরে গানে রূপান্তরিত করা হয়েছে। আপনারা জানেন এরকম অনেক গান আছে যেগুলো মূলা কবিতাই ছিল, তারপরে সেগুলোকে সুরে দেওয়া হয়েছে। এইটিও তেমনি একটি কবিতা এবং একটি গান করা হয়েছে। আমি আপনাদের আবার গানে যাচ্ছি। এটি প্রকৃতি পর্যায়ে কাহার বা তালের উপরে। আজি তোমায় আবার চাই শোনাবারে, যে কথা শোনাইছি বারে বারে। আজি তোমায় আবার শোনাবারে, আমার পরাণে আজি যে বাণী উঠেছে বাজে অবিরাম বর্ষণ ধারে। আজি তোমায় আবার চাই শোনাবারে, কারণ শুধায় না অর্থ নাহি তার। কারণ শুধায় না অর্থ নাহি তার। সুরের সংকেত জাগে কুঞ্জিত বেদনায়। স্বপ্নে যে বাণী মনে মনে ঝরিয়া উঠে ক্ষণে ক্ষণে, কানে কানে গুঞ্জরি তাই। বাদলের অন্ধকারে আজি তোমায় আবার চাই শোনাবারে, যে কথা শোনাইছি বারে বারে। আজি তোমায় আবার চাই শোনাবার।
আচ্ছা, এরপরে বর্ষার যে কত রকম রূপ এবং শ্রাবণের গানের যে কত রকম তার বর্ণনা, সে তো আমরা সবাই জানি, সবাই যারা গাইছি তারা খুবই ভালো লাগে। এই গানগুলি সবারই ভীষণ পরিচিত এবং জানা গান, গাইতে খুবই ভালো লাগে। এটা কাহার বাতা, মিশ্র বাগেশ্রী রাগের উপরে কাহার বাতা। সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা, অন্ধ বিভাবরী সঙ্গ পরশুহারা, সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা, যে থাকি যে শুনে অন্য মনে, সেথায় বিরহিণীর অশ্রু হরণ করেছে ওই তারা, সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। অশত পল্লবে বৃষ্টি ঝরিয়া মর্মর শব্দে নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া, মর্মর শব্দে অশত পল্লবে বৃষ্টি ঝরিয়া মর্মর শব্দে নিশীথের অনিদ্রা দেয় যে ভরিয়া, মর্মর শব্দে মায়ালোক হতে ছায়া তরুণী ভাষায় স্বপ্ন পরাবনে, নাহি তার কিনারা, সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা, অন্ধ বিভাবরী সঙ্গ পরশুহারা, সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা। এই প্রকৃতির যে রূপ, এক একটা গানের এক একটা রূপের মধ্যে প্রকৃতির বিভিন্ন রূপ ফুটে উঠছে। এই গানগুলো ভীষণ প্রিয় আমার, আজকে আপনাদের শোনাতে পারছি বলে খুব ভালো লাগছে। আচ্ছা, এটা একটা তাল ছাড়া গান করছি, তাল ছাড়া করছি। আমি চেষ্টা করছি, পারবো কিনা জানি না, ভীষণ হাঁপিয়ে যাচ্ছি।
ভরা বাদুরে ঘন ঘন গুরু গুরু গরজিছে ঝড় ঝড় নামে দিকে দিগন্তে জলধারা মনো ছুটে শূন্যে শূন্যে অনন্ত অশান্ত বাতাসে আজি ভরা বাদুরে আচ্ছা, এইটার পরে আমি চেষ্টাই করছি, সত্যি বলছি, আমি খুব অনুশীলন করে উঠতে পারিনি, শুধু আপনাদের শোনাবো বলে এই গানগুলো করা। আচ্ছা, এবারে শ্রাবণের একটি ঝাঁপতালের ওপরে গান করবো, এটা কেদারা রাগের ওপরে। শ্রাবণের পবনে আকুল বিষণ্ণ সন্ধ্যায় সাথী হারা ঘরে মন আমার প্রবাসী পাখি ফিরে যেতে শ্রাবণের পবনে আকুল বিষণ্ণ সন্ধ্যায় কে জানে সেটা আছে কিনা আজ বিজনে অন্ধকারে সারা দিবে কি গীত হীন নীরব সাধনায় শ্রাবণের পবনে আকুল বিষণ্ণ জানি সে নাই নাই তীর্থহারা
জানিস নাই জীর্ণ নীরে জানিস নাই নাই তীর্থহারা যাত্রী ফিরে ব্যর্থ বেদনায় ডাকে তবু হৃদয় মম মনে মনে রিক্ত ভুবনে রোদন জাগা সঙ্গী হারা অসীম শুনে শুনে শ্রাবণের পবনে আকুল বিষণ্ণ সন্ধ্যায় সাথী হারা ঘরে মন আমার প্রবাসী পাখি ফিরে যেতে চায় দূর কালের অরণ্য ছায়া তলে শ্রাবণের পবনে আকুল বিষণ্ণ সন্ধ্যায়। সত্যি শ্রাবণের এই বৃষ্টির ধারা আমাদের সত্যি বিষণ্ণ করে তোলে। তো শ্রাবণ তো প্রায় মাঝামাঝি, এইবারে আমরা তার আরেকটি এবার যাবার পালা তার। তো সেই রকমই একটি গান কাহারবা তালের ওপরে। একটি গানটি এত সুন্দর যে এটা কথোপকথনের মধ্যে দিয়ে শ্রাবণে যাওয়ার একটা আভাস পাওয়া যাচ্ছে যে শ্রাবণকে তো চলে যেতে হবে, শ্রাবণের শেষ বাড়িটুকু দিয়ে তাকে এবার এই বছরের মতো তার বিদায়ের পালা, তারপরে ভাদ্র আসবে, আশ্বিন আসবে। তো সেই কথোপকথনের মধ্যে দিয়ে তার যাবার সূচনা। শ্রাবণ তুমি বাতাসে কালাভাস পেলে, শ্রাবণ তুমি পথে দাঁড়িয়ে সকল বাণী দিলে ঢেলে কে আকাদে যায় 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 পদম ঝরে হায় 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 শ্রাবণ
এবার তো বোঝাই যাচ্ছে যে শ্রাবণ এবার আস্তে আস্তে যাওয়ার সূচনা শুরু হয়ে গেছে। আমরা যেমন প্রিয়জনকে যাওয়ার আগে বলি যে যেও না, থেকে যাও, সেরকম কবিও শ্রাবণকে বলছে যে তুমি এখনই চলে যেও না, কিছুদিন থেকে যাও। সেই অনুরোধ করে গানটি, এটি ষষ্ঠী তালের ওপরে ভৈরবী রাগ। শ্যামল ছায়া নাই বা গেলে, না না নাই বা গেলে, শ্যামল ছায়া নাই বা গেলে, না না নাই বা গেলে, শেষ বর্ষায় ধারা ঢেলে, না না নাই বা গেলে, শ্যামল ছায়া নাই বা গেলে, না না নাই বা গেলে, সময় যদি পড়ে থাকে হেসে বিদায় করো তাকে, বিদায় করো, সময় যদি পড়ে থাকে হেসে বিদায় করো তাকে, বিদায় করো, এবার না হয় কাটুক বেলা অসময়ে খেলা খেলে, না না নাই বা গেলে, শ্যামল ছায়া নাই বা গেলে, না না নাই বা গেলে, মলিন তোমার নীলা বিলাজ শরৎ এসে পড়াবে সাজ, মলিন তোমার নীলা বিলাজ শরৎ এসে পড়াবে সাজ, নবীন রবি উঠবে হাসি, বাজাবে মেঘ সোনার বাঁশি, বাজাবে আলোয় আলোয় যুগল রূপে শুনে দেবে মিলন মিলে, না না নাই বা গেলে, শ্যামল ছায়া নাই বা গেলে, না না নাই বা গেলে, শেষ বর্ষার ধারা ঢেলে, না না নাই বা গেলে, শ্যামল ছায়া নাই বা গেলে, না না নাই বা গেলে। আচ্ছা, এবার আমি একদম শেষ নিবেদনে যাচ্ছি। দাদরা তালের ওপরে হাতুড়ি। আপনারা অনেকে আমার সঙ্গে রয়েছেন, আমি সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট সব কিছু আসছে না। আমি শেষ গানে যাচ্ছি। আপনাদের অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। শেষ গানে রে
নিয়ে যাও চলে। শেষ কালের রেশ নিয়ে যাও চলে, শেষ কথা যাও বলে। হায় শেষ গানের রেশ নিয়ে যাও চলে, শেষ গানের রেশ নিয়ে যাও চলে, শেষ কথা যাও বলে। সময় পাবে না নামিছে অন্ধকার, সময় পাবে না নামিছে অন্ধকার। গোধূলিতে আলো আধারে পথিক যে পথ ভুলে। হায় শেষ গানের রেশ নিয়ে যাও চলে, শেষ কথা যাও বলে। পশ্চিম গগনে ওই দেখা যায় শেষ রবি রেখা। তমালু অরণ্যে ওই শুনি শেষ কেকা। পশ্চিম গগনে ওই দেখা যায় শেষ রবি রেখা। তমালু অরণ্যে ওই শুনি শেষ কেকা। কে আমার অভিসারিকা বুঝি বাহিনী অজানালে খুঁজি। কে আমার অভিসারিকা বুঝি বাহিনী অজানালে খুঁজি। শেষবার মোর আঙিনার দ্বার খুলুন। হায় শেষ গানের রেশ নিয়ে যাও চলে, শেষ গানের রেশ নিয়ে যাও চলে, শেষ কথা যাও বলে। হায় শেষ গানের রেশ নিয়ে যাও চলে, শেষ কথা যাও বলে। আজকে আপনাদের সবার উপস্থিতি আমার খুব আনন্দ দেয়। আজকে এই গানগুলো, শ্রাবণের বৃষ্টিও চলছে, আমার গানের সঙ্গে সঙ্গে বৃষ্টি নামলো। আপনারা সবাই উপস্থিত রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখছেন, খুব ভালো লাগলো। আপনাদের সবাইকে নমস্কার জানাই, ধন্যবাদ জানাই, এতক্ষণ আমার সঙ্গে আপনারা ছিলেন। আমি এখানেই আমার নিবেদন শেষ করলাম।